বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগত জানাই। শুরু করা যাক এই পর্বটি। এই পর্বে আলোচনা করা হবে বিদুরের জন্ম বিবরণ, ধৃতরাষ্ট্র, পাণ্ডু ও বিদুরের বিবাহ বিবরণ, গান্ধারীর শতপুত্র প্রসব। শুরু করা যাক। শুরু হচ্ছে বিদুরের জন্ম বিবরণ। জন্মেজয় বলে, মুনি কহ বিবরণ, যম আসি জন্ম নিল কিসের কারণ? মুনি বলে, মান্ডব্য নামেতে মুনিবর, সত্যবন্ত ধর্মশীল তপেতে তৎপর। বহুকাল তপ করে বৃক্ষমূলে বসি, ঊর্ধ্ববাহু মৌনব্রতী সদা উপবাসী। হেনমতে বহুকাল আছে মুনিবর, দৈবে একদিন তথা নগর ভিতর। চুরি করে নগরেতে চোর গন্ধায়, নগর রক্ষকগণ পাছে পাছে যায়। পলাইতে নাহি পারে যত চোরগণ, মুনির আশ্রমে প্রবেশিল সবজন। নানা দ্রব্য নগরেতে যে করিল চুরি, মুনির আশ্রমেতে রাখিল সব পুরী। তার পাছে এলো যত রাজচরগণ, মুনিরে দেখিয়া জিজ্ঞাসিল ততক্ষণ। এই পথে আগে আগে চোরগণ এলো, দেখিয়াছ মহাশয় কোন পথে গেল? কিছু না বলিল মুনি, ছিল মৌন ব্রতে, হেনকালে দ্রব্য দেখে সেই আশ্রমেতে। ভ্রমিতে ভ্রমিতে তথা দেখে চোরগণ, চোরগণে ধরিতবে করিল বন্ধন। আর রাজচরগণ তবে করিল বিচার, জানিল সকল কর্ম এই বামনার। লোকেরে বঞ্চনা করি তপের আরম্ভ, ইহারে বন্ধন কর না কর বিলম্ব। চোরগণ সহিত বাঁধিল নিল তারে, চোর ধরিলাম বলি জানায় রাজারে। রাজা দিল আজ্ঞা, শুলে দেহ সর্বজনে, নগর বাহিরে শুলে দিল ততক্ষণে। মান্ডব্যেরে শুলে দিল চোরের সহিতে, বহুদিন আছে মুনি বসিয়া শুলেতে। একদিন মুনিগণ দেখিল তাহারে, দেখিয়া বিষম চিন্তা হইল সবাকারে। মুনিগণ মিলি তবে শুলে সে ধরিল, অনেক যতনে উপাড়িতে না পারিল। জিজ্ঞাসিল মুনিগণ মান্ডব্যের প্রতি, কোন পাপে মুনি তবে এতই দুর্গতি? মান্ডব্য বলিল, আমি বহু পাপকারী, কোন পাপে হেন শাস্তি বলিতে না পারি। মুনিগণ কথা কহে শুনিল ভূপতি, শুলেতে আছয়ে মুনি রাজাভীত অতি। মন্ত্রীসহ তথা আইলেন শীঘ্রগতি, অশেষ বিশেষে মুনি বরে করে স্তুতি। না জানিয়া কর্ম হেন করিনু দুষ্কর, অদম দেখিয়া মোরে ক্ষম মুনিবর। রাজা তারের নানাবিধ করিল বিনয়, দয়া করি মুনিরাজ হইল সদয়। তবে নরপতি সেই শূল উপাড়িল, মুনি অঙ্গ হইতে শূল কাড়িতে নাড়িল। অনেক যতন করিল না হইল বাহির, দেখিয়া বিস্ময় চিত্ত হইল নৃপতির। বাহিরে যতক ছিল কাটিয়া ফেলিল, ভিতরে যে কিছু ছিল ভিতরে রহিল। তথাপিও দুঃখ মন নাহিক মুনির, নাহিক বেদনা চিত্তে প্রফুল্ল শরীর। মুনিগর্ভে যুক্ত শূল লোকে অসম্ভাব্য, সেই হইতে নাম হইল অনিমান্ডব্য। একদিন মুনি বর ভাবিল অন্তরে, কোন পাপে ধর্মশান্তি দিলেন আমারে? ধর্মস্থানে ইহা হেতু জানিতে জুয়ায়, কোন পাপে হেন শাস্তি করিল আমায়? তবে মুনি বর গেল ধর্মের সদন, কহিল তাহারে সব নিজ বিবরণ। কহ ধর্মরাজ মোরে কারণ ইহার, কোন দোষে হেন গতি করিলে আমার? ধর্মরাজ বলে, তুমি বালক বয়সে, বালক সহিত ছিল বাল্য ক্রীড়া রসে। একদিন ক্ষুদ্র এক পতঙ্গ ধরিলা ইশিগাতে, তার গুজ্জে তুমি শূল দিলা। তাহার উচিত শাস্তি পাইলে আপনি, যাহা করি তাহা ভুঞ্জি কহে বেদবাণী। এত শুনি মহাক্রোধে বলে তপোধন, মম তপ বলে আমি দেখাই এখন। অল্প দোষে হেন শাস্তি এতব বিচার, তাহাতে বালক বুদ্ধি কি জ্ঞান আমার? বাল্যকালে অল্প দোষে অন্যায় তোমার, হেমত করিলে তবে মজিবে সংসার। এই হেতু নরলোকে শূদ্রজনী মাঝ, অবশ্য লভিবে জন্ম শোন ধর্মরাজ। অদ্যাবধি আমি এই দণ্ডের কারণ, করিতেছি এইরূপ নিয়ম স্থাপন। 5 বর্ষ পর্যন্ত যতেক করে পাপ, তোমার সদনে তার নাহিক সন্তাপ। এত বলি মুনিরাজ চলিল আশ্রম, তার সাপে পুত্র শূদ্রজনী হইলেন যম। পরম পণ্ডিত বুদ্ধি জন্মের আচার, কুরুতে বিদুর রূপে যম অবতার। মহাভারতের কথা অমৃত লহরী, কাশিরাম কহে সাধু পিয়ে কর্ণপরি। শেষ হলো বিদুরের জন্ম বিবরণ। শুরু হবে ধৃতরাষ্ট্র, পাণ্ডু ও বিদুরের বিবাহ বিবরণ। হেনমতে কুরুবংশে 3 পুত্র হইল, অহর্নিশি নানা দান নানা যজ্ঞ হইল। 3 পুত্রে ভীষ্মবীর করেন পালন, নানা শস্ত্র শাস্ত্রবিদ্যা করান পঠন। কতদিনে দেখি সবে যৌবন সময়, বিবাহ কারণ চিত্তে গঙ্গার তনয়। যদুবংশে সুবল নামেতে নিপমণি, গান্ধারী নামেতে কন্যা তাহার নন্দিনী। ভগবানে আরাধিয়া কন্যা পায় বর, 100 পুত্র হবে মহাবলধর। বার্তা পেয়ে ভীষ্মবীর দূত পাঠাইল, সুবল রাজারে দূত সকল কহিল। বিচিত্র বীর্যের পুত্র ধৃতরাষ্ট্র নাম, কুরুবংশে বিখ্যাত ভুবনে অনুপাম। তার হেতু বরিবারে তোমার কুমারী, ভীষ্মবীর পাঠাইল মোরে শীঘ্র করি।
শুনিয়া গান্ধার রাজ ভাবে মনে মন, কুরুকুল মহাবংশ বিখ্যাত ভুবন। সকল সম্পন্ন দেখি অন্তমাত্র বর, না দিলে কুপিত হবে ভীষ্ম কুরুবর। এতেক বিচার করি গান্ধার রাজন, বিবাহের দ্রব্য করিলেন আয়োজন। হস্তি হয় রত্ন সকটে পুড়িয়া, দাস দাসী গোমহিষ বিপুল করিয়া। শকুনিরে সঙ্গে নিল বিপুত ব্রাহ্মণ, চতুর্দলে কন্যা দিল করিয়া সাজন। গান্ধারী শুনিল বরে সমর্পিল, আপন সকর্ম ভাবি চিত্তে ক্ষমা দিল। শুক্লপট্ট বস্ত্র দেবী শতপুর করি, আপন নয়ন যুগ্ম বাঁধিল সুঁদরী। পতিগতি অনুসারী মুদিল নয়ন, পতিব্রতা গান্ধারী যে জগতে ঘোষণ। শকুনি যে চলিল ভগিনীর সংহতি, হস্তিনা নগরে উত্তরিল শীঘ্রগতি। ধৃতরাষ্ট্রে সমর্পিল ভগিনী রতন, নানা রত্ন অলঙ্কারে করিয়া ভূষণ। হস্তি অশ্ব রথরত্ন করি বহুদান, শকুনি আপন দেশে করিল পয়ান। জ্যেষ্ঠের বিবাহ দেয়া গঙ্গার নন্দন, পাণ্ডুর বিবাহ হেতু চিন্তিত মন। সুর নামে যাদব কৃষ্ণের পিতামহ, কুন্তিভোজ নৃপতিরে বড় অনুগ্রহ। পিতৃশশা পুত্র কন্যা পন্তে, অপুত্তক দেখি বালিবাটে দিল কন্যা পুত্রা শশীমুখী। পৃথারে আনিয়া বলে কুন্তি নরপতি, অতিথি শুশ্রূষা তুমি কর গুণবতী। পিতৃ আজ্ঞা পেয়ে কন্যা পূজে অতিথিরে, গতকালে আইল দুর্বাসা সেই ঘরে। মুনিরাজে দেখি কন্যা পাদ্য অর্ঘ্য দিল, আপনার হস্তে দুই পদ এক প্রক্ষালিল। রত্নময় খাটে তবে করায় শোভন, শয়ন মিষ্টান্ন পকান্ন দেয়া করায় ভজন। করজোর করি কুন্তি মুনি আগে রয়, দেখিয়া সন্তুষ্ট হইল মুনি মহাশয়। তুষ্ট হইয়া বলিল দুর্বাসা মহামুনি, এক মন্ত্র দিবা তোমার লহ সুবদনী। মন্ত্রজপি যেই দেবে করিবে শরণ, তোমার অগ্রতে সে আসিবে ততক্ষণ। এই উত্তমদ্বী মন্ত্র দিয়া গেল মুনিবর, মন্ত্র পেয়ে পিতা দেবী হরষি অন্তর। পরীক্ষা করিতে মন্ত্র ব্রজের নন্দিনী, মন্ত্রজপি সরিল দিবামণি। পৃথার স্মরণে তথা এলো দিনকর, সূর্য দেখি পৃথা হইল বিরস অন্তর। করজোর করি কুন্তি প্রণাম করিল, সবিনয়ে পৃথা দেবী বলিতে লাগিল, দুর্বাসার মন্ত্র আমি পরীক্ষা করণ, শেষ না ভাবিয়া করি তোমারে শরণ। অপরাধ করিলাম অজ্ঞানে মোহিত, বামা জাতি সদা দোষ ক্ষমিতে উচিত। সূর্য বলে ব্যর্থ নহে মুনির বচন, ব্যর্থ নহে কন্যা গভু মম আগমন। প্রথম লইয়া মন্ত্র ডাকিলা আমারে, তপমন্ত্র ব্যর্থ হবে না বজিলে মোরে। পিতা বলে দেখো মম শৈশব বয়স, করিলে কুৎসিত কর্ম হবে অপযশ। দিনকর বলে ভয় না করিহ মনে, মোর হেতু দোষ তব না হবে ভুবনে। প্রভু দিয়া পিতারে সে অনেক প্রকার, বর দিয়া গেলার সুযোগ নিজের স্থানে তার। সূর্য বরে কুন্তি গর্ভে হইল নন্দন, দেখিয়া ভোজের কন্যা সচিন্তিত মন। অকুমারী কন্যা আমি বিবাহ না হয়, তা হয় গর্ভ অসম্ভব লোকলাজ ভয়। বয়সে বালিকা তাহে গর্ভ উদরেতে, বেদনা যাতনা নারী প্রসব হইতে। এত ভাবি সরিলেক দেব দীননাথে, পুত্র প্রসবিল কুন্তি কর্ণরন্ধ্র পথে। কর্ণমূলে জন্ম হইল তেই কর্ণ নাম, নানা অস্ত্র শিক্ষা করিল ভিগুরামের স্থান। হেনমতে কুন্তি গর্ভে হইল নন্দন, জন্ম হইতে অক্ষয় কবচ বিভূষণ। শোভনে কুণ্ডল শোভে সুবর্ণমণ্ডিত, পুত্র দেখি বিদ্যাদেবী হইল বিস্মিত। লোকে খ্যাত হবে বলি হইলা বিরস, কুলেতে কলঙ্ক রবে লোকে অপযশ। এতেক চিন্তিয়া পিতা পিত্র লইয়া কোলে, তাম্রকুণ্ড করি ভাসাইয়া দিল জলে। এক সুত নৃত্য করে যমুনার স্থান, ভাসি যায় তাম্রকুণ্ড দেখে বিদ্যমান। ধরিয়া আনিয়া দেহে দেখে সুন্দর কুমার, আনন্দে লইয়া গেল গৃহ আপনার। রাধা নামে ভার্যা তার পরমা সুন্দরী, অপুত্রতা ছিল পুত্র করি। বসুসেন নামে তব রাখিল তাহার, দিনে দিনে বাড়ে যেন চন্দ্রের আকার। সর্বশাস্ত্রে বিশারদ হইল মহাবীর, অহর্নিশি আরাধন করে মিহির। জিতেন্দ্রিয় মহাবীর ব্রতে অনুব্রত, ব্রাহ্মণের দানবীর দেহে অবিরত। যেই যাহা চাহে দিতে নাহি করে আন, প্রাণ কেহ নাহি চায় তাই রহে প্রাণ। তাহারে দেখিয়া সাধুদেব পুরন্দর, পুত্র হিতে ধরিয়া ব্রাহ্মণ কলেবর। কুণ্ডল কবচ দান মাগিল তাহারে, ততক্ষণে অঙ্গ কাটি দিল পুরন্দরে। সন্তুষ্ট হইয়া ইন্দ্র বলে লহ বর, একাগ্নি মাগিয়া নিল কর্ণধনুর্ধর। একাগ্নি নামেতে অস্ত্র জানিতি ভুবন, যাহারে প্রবাহে তার অবশ্য মরণ। নিজ হস্তে কর্ণকাটি কুণ্ডল অর্পিল, সেই হেতু কর্ণ নাম ইন্দ্র তারে দিল। ভোজের নন্দিনী পিত্রালয়ে, স্বয়ম্বর করিল সে যৌবন সময়ে। নিমন্ত্রিত আনাইল চতুরাজগণে, আইল সকল রাজা সেই নিমন্ত্রণে। বসিল সকল রাজা যার যেই স্থান, মধ্যেতে বসিল পাণ্ডু ইন্দ্রের সমান। কর্ণগণ মধ্যে যেন শোভে দিনকর, পাণ্ডু তেজে আচ্ছাদিল যতনের প্রবর। পাণ্ডুরে দেখিয়া পৃথা উল্লসিত মন, গলে মাল্য দিয়া তারে করিল বরণ। ভোজরাজ পাণ্ডুর করিল সুসম্মান, নানা রত্নে ভূষিয়া করিল কন্যাদান। রাজগণ চলি গেল যে যার নগরে, কুন্তি লইয়া পাণ্ডু এলো আপনার ঘরে। পুরন্দর কোলে যেন পুলমা নন্দিনী, রজনীপতির কোলে সবিতা রোহিণী। হস্তিনা নগরে লোভ হইল হরষিত, স্থানে স্থানে নগরে হইল নৃত্যগীত। তবে কত দিনে পাণ্ডুর পুত্র না হইল,
পুনঃ পাণ্ডুর বিবাহিত ভীষ্ম চিন্তিল, হেনকালে শুনে শল্য নামে মদ্রেশ্বর, পৃথিবীকে বিখ্যাত অতুল গুণধর, তাহার ভগিনী আছে পরমা সুন্দরী। বার্তা পেয়ে গেল শ্রী বিশ্ব তাহার নগরী। শল্য রাজা শুনিল ভীষ্মের আগমন, আগুসরি নিজ গৃহে নিল ততক্ষণ, বিধিমতে গঙ্গাপুত্রে পূজিল তখন, জিজ্ঞাসিল কোন কার্যে হেতা আগমন। ভীষ্ম বলে তুমি রাজা বিখ্যাত সংসার, বন্ধুত্ব করিতে ইচ্ছা হয়েছে আমার, তোমার ভগিনী আছে কহে সর্বজন, ভ্রাতার নন্দনে মম কর সমর্পণ। হাসিয়াছে বলে শল্য বিধি মিলাইল, কে জানে এমন ভাগ্য আমার যে ছিল, একমাত্র নিবেদন আচয়ে তোমার, পূর্বাপর আমার আচয়ে কুলাচার, ঠেলিতে না পারে কইল পিতামহ পিতা, তোমারে কহিতে যোগ্য নহে সেই কথা, তবস্থানে ধন লয় নাহি যে নির্ধন, কেবল চাহি যে কুল ধর্মের রক্ষণ। শল্যের বচনে ভীষ্ম বুঝিল কারণ, কুল ধর্ম রক্ষ হেতু কর্তব্য যতন, ইন্দ্রপতি প্রজাপতি বলিল বচন, দেবকর্ম কুল ধর্ম না করে লঙ্ঘন, আপন কুলের ধর্ম করিবে পালন, নাহিক তাহাতে দোষ বেদের বচন। এত বলে ভীষ্ম দিল অমূল্য রতন, শত কুম্ভ পূর্ণ করে দিলেন কাঞ্চন, অশ্বরথ গজ দিল বিচিত্র বসন, ধনলাভে প্রীত হল মদ্রের নন্দন, নানা রত্নে ভূষিয়া ভগিনী আনি দিল, মাদ্রি লইয়া ভীষ্মদেব নিজ দেশে গেল, পাণ্ডুর বিবাহে মহা উৎসব করিল, দেখিয়া মাদ্রের রূপ পাণ্ডু হৃষ্ট হইল, যুগল বর্ণিতা পাণ্ডু দেখিয়া সমান, দুই ভার্যা সমভাব নাহি ভেদ জ্ঞান, তবে পাণ্ডু কতদিনে সবার অগ্রেতে প্রতিজ্ঞা করিল দিগ্বিজয় করিতে, পদাতি রথাশ্ব গজচতুরঙ্গ দলে, সাজিয়া পশ্চিম দিকে গেল মহাবলে, দশারণ দেশের রাজা পূর্ব অপরাধী, তাহারে জিনিয়া পাইল বহু রত্ননীতি, মগধ রাজ্যে যিনি মদ্ররথ রাজা, মিথিলা ঈশ্বর কাশী ক্রৌঞ্চ মহাতেজা, যমদগ্নি সমতেজে পাণ্ডু মহামতি, একে এক জিনিল সকল নরপতি, তবে তো সকল রাজা একত্র হইয়া পাণ্ডুর সহিত যুদ্ধ করিল আসিয়া, না পারিয়া ভঙ্গ দিল যত নৃপবর, পাণ্ডুরে পূজিয়া তবে দেয় রাজকর, হস্তি ঘোড়া রথ রীতি বিবিধ রতন, আর কত ধন দিল না যায় গণন, রাজগণ যিনি পাণ্ডু লয়ে রাজকর, আপনার রাজ্যে গেল হস্তিনানগর, পাণ্ডুর মহিমা যশে পৃথিবী পুরিল, পূর্বেতে ভরত রাজা যে কর্ম করিল, পাণ্ডবতী বড় পিথি গঙ্গার নন্দন, আশীর্বাদ করি করে মস্তক চুম্বন, তবে একে একে পাণ্ডু সবারে বন্দিল, যথেক আনিল দ্রব্য ধৃতরাষ্ট্রে দিল, ধন পাইয়া ধৃতরাষ্ট্র করিল সম্মান, নানা যজ্ঞ করিয়া করিল বহুদান, বহু অশ্বমেধ যজ্ঞ ধৃতরাষ্ট্র কইল, হস্তি হয় গো কাঞ্চন ভূমি দান দিল, ধৃতরাষ্ট্রে দিয়া পাণ্ডু রাজ্য অধিকার, মৃগয়াতে রথসথা বনেতে বিহার, কুন্তী মাদ্রি সহ রাজা সদা থাকে বনে, যথা থাকে তথা যেন হস্তিনা ভুবনে, তবে কতদিনে ভীষ্ম বিদুর কারণ, সুদেব রাজার কন্যা করিল বরণ, সুদেব রাজার কন্যার নামে পরাশরী, রূপেতে নিন্দিত যত স্বর্গবিদ্যা ধরি, মহাধর্মশীল এই বিদুর হইতে জন্মিল নন্দনগণ সে গণ্য গর্বেতে, পিতার সমান তারা অতি নম্র ধীর, অসামান্য গুণশীল ধর্মেতে সুস্থির, কুরু বংশ বৃদ্ধি কথা যেই নর শুনে, তার বংশ বৃদ্ধি হয় ব্যাসের বচনে, মহাভারতের কথা অমৃত অর্ণবে, পাঁচালী প্রবন্ধে কহে কাশীরাম দেবে। শেষ হলো ধৃতরাষ্ট্র, পাণ্ডু এবং বিদুরের বিবাহ। শুরু হচ্ছে গান্ধারীর শতপুত্র প্রসব। কহিলেন মুনি শুনো নৃপমণি, পূর্ব পিতামহ কথা, ব্যাস তপনিধি পূজে নিরবধি, গান্ধারী সুবল সুতা, তার সেবা বসে বর দিল ব্যাসে, হইয়া হরস জুত, মহাবলবান স্বামীর সমান, পাইবে শতেক সুত, পরম হরিষে কথেক দিবসে, গর্ব করিল গান্ধারী, 20 মাস যায় প্রসব না হয়, চিত্তে চিন্তিত সুন্দরী, হেনকালে ধ্বনি আচম্বিতে শুনি, কুন্তীর হইল সুত, শুনিয়া গান্ধারী আপনা পাশরী হইয়া পড়িল মূর্ছিত, পুত্র হইলে জ্যেষ্ঠ রাজ্যে হবে শ্রেষ্ঠ, কুরুকুলে হবে রাজা, কুন্তী ভাগ্যবতী পাইল সন্ততি, সবার করিবে পূজা, আমি অভাগিনী পরম পাপিনী, কর্মফল আপনার দিবৎসর হইল কিছু না জন্মিল, পরিশ্রম মাত্রসার, প্রসবী যদ্যপি ভাবনা তথাপি, সহজে হইবে দাস, হেন অনুমানে দৃঢ় কইল মনে, গর্ব করব বিনাশ, লোহার মুদগরে আপন উদ্গরে নির্ঘাত করিয়া হানে, পাই লোহাঘাত গর্ব হইল পা, ধৃতরাষ্ট্র নাহি জানে, নাহি পদ মুন্ড সবে মাংস পিণ্ড, গান্ধারী প্রসব হইল, ডাকাইয়া দাসী চিত্তে ঘৃণাবাসী, ফেলাইতে ইচ্ছা কইল, জানিয়া কারণ মণি দ্বৈপায়ন, আসি হইল উপনীত, বলে ক্রোধ করি শুনগো গান্ধারী, এ কর্ম কোন বিহিত, জানি সব ধর্ম কর হেন কর্ম তোমার উচিত নহে, হিংসা মহাক্লেশ অধর্ম অশেষ, আপনা আপনি দহে, শুনিয়া বচন লজ্জিত বদন, কহে কর জোর করি, তোমার বচন হইল লঙ্ঘন, এ বড় বিস্ময় হেরি, তুমি দিলা বর শতেক কুমার হবে বলি আশা ছিল, যুগল বড় সে মহাশ্রম ক্লেশে, মাংসপিণ্ড জন্মিল, বলে ব্যাস মুনি শুনে সুবদনী, মোর বাক্য অন্য নয়, দুঃখ পরিসর মোর বাক্য ধর, হইবে সততা নয়, শতকুম্ভ করি ঘৃত তাহা পুরী, মাংসপিণ্ড সিঞ্চ জলে, এত বলি মুনি বসিলা আপনি, মাংসপিণ্ড করি কোলে,
শীতল জলেতে সিঞ্চিতে সিঞ্চিতে যেন বিধি নিরমিল, এক মাংসপিণ্ড হইল খণ্ড খণ্ড, একাধিক শত হইল, অঙ্গুলির পর্ব প্রায় হইল খর্ব, ঘৃতকুম্ভে লইয়া তুলে, তবে তপোধন সুদৃঢ় বচন গান্ধারী দেবীরে বলে, এই কুম্ভগণে রাখিয়া যতনে নাখিরা উত্তরল, আপন ইচ্ছায় জন্মিবে তনয়, নাই ভাঙ বোর বোল। এত বলি ঋষি হিমালয়ে বাসি, গেল হিমালয়ে চলি, তবে কতদিনে হইল দুর্যোধনে মূর্তিমন্ত যুগকলি। ভীম যেই দিনে জন্মিল কানলে, সেই দিনে দুর্যোধন জনম মাত্রকে ঘোর শব্দে ডাকে, যেমন গৃধ্র গর্জন। তার ডাক শুনি যেন গৃধ্রধ্বনি, গৃধ্রগণ সব ডাকে, কুকুট শৃগাল ডাকে পালে পাল, নগর পুরিল ডাকে, ভয়ে তপ্ত বাত সগণে নির্ঘাত, 10 দিক যায় পুরী, মিহির মুদিল রুধির বর্ষিল, ঝঞ্ঝনা হয় গিরি। এসব চরিত দেখি বিপরীতে চিন্তিত কৌরবপতি, ভীষ্ম মহামতি বিদুর প্রভৃতি আনাইল শীঘ্রগতি। সবার অগ্রেতে লাগিল কইতে ধৃতরাষ্ট্র গুণাধার, শব্দ শোনা গেল পাণ্ডুপুত্র হইল বংশে জ্যেষ্ঠ কুমার। রাজা হবে সেহ নাইক সন্দেহ, মোর মন তাহি সুখী, মোর পুত্র হইতে অতি বিপরীতে বহু অমঙ্গল দেখি। বিধান ইহার করিয়া বিচার, কহ মোরে সর্বজন, রাজার বচন শুনে সর্বজন বিদুর কইল তখন। ভারত সঙ্গীত জগত মোহিত, কেবল অমৃত নিধি, কাশীদাস কয় খণ্ডে জম্ভয়, পান কর নিরবধি। শেষ হলো গান্ধারীর শতপুত্র প্রসব। এই পর্ব এই পর্যন্তই। ধন্যবাদ।